আমরা যে আলিপুর জু দেখতে গেছিলাম, এই ভিডিওটা হচ্ছে তার সেকেন্ড পার্ট। আমরা এখন লম্বা গলার জিরাফ দেখতে যাচ্ছি। এই যে দেখো কি সুন্দর জিরাফ, মুখটা খুব কিন্তু মিষ্টি আর কিউট। এরা নাকি কথা বলতে পারে না, মানে সাউন্ড করতে পারে না, বোবা। একটা জিরাফ কালো আর একটা কেমন ব্রাউন কালারের। এটা মানে অন্য অরিজিনাল জিরাফ, অন্য কোনো দেশ থেকে এনেছে। আর একদম কাছে দেখো, ওদিকে একটা কালো জিরাফ। আর এইখানে একটা দেখো রাজহাঁস। হ্যাঁ, এটা দেখো গলা ঝুলে গেছে। এখানে দেখছি একটা বেশ বড় সাইজের রাজহাঁস ল্যাথ খেয়ে শুয়ে আছে। তার গলার নিচটা পুরো লেগে গেছে, এত বড় সাইজের রাজহাঁস। আর এখানে হচ্ছে একটি বড় সাইজের গন্ডার, বিগ রাইনোসরাস। সে হচ্ছে ঘাস খাচ্ছে। আর পাশে দেখছি যে একটা বকও তাকে সঙ্গ দিয়েছে। বিরাট বড় সাইজের গন্ডার, এটা প্রায় হাতির মতন কাছাকাছি। গন্ডারটার গোটা গায়ে কাদা লেগে আছে, তার কারণ হচ্ছে এই পুরো এরিয়াটা দেখো কি বিরাট বড় এরিয়া। আর এটার মধ্যে ভর্তি কাদার পাক, এইগুলোর মধ্যে গড়াগড়ি খায় গন্ডারটা। আর একটা দেখে জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে যেরকম অ্যানিম্যাল অ্যাম্বুলেন্স রাখা আছে, বেশ দু একটা দেখতে পেলাম চোখে। যদি কোনো পশু পাখির শরীর খারাপ হয় তখন অ্যাম্বুলেন্স করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আমরা যাচ্ছি এখন হরিণ টরিণ দেখতে। এখানে নানা রকমের এক্সোটিক অ্যানিম্যালস নাকি আছে। তো আমরা ফার্স্টে যাচ্ছি হচ্ছে ভাল্লুক দেখার জন্য। এই যে ভাল্লুকটা দেখছো, এই ভাল্লুকটা আমি ভিডিওটা তোলার মানে জাস্ট 5 সেকেন্ড আগে জল থেকে উঠে এসে, ওই জন্য পুরো গায়ে জল লেগে আছে, ভিজে আছে। জল থেকে জাম্প করে উঠে ওপরে এই ঘাসের এই জায়গাটায় ঘাস খাচ্ছে। ভাল্লুক যদিও ঘাস খায় না, ঘাস খাচ্ছে মানে বমি টমি করে না অনেক সময় পশু পাখিরা ঘাস খাওয়ার ফলে, সেই জিনিসটা করার চেষ্টা করছে। ভাল্লুকটা সাইজ দেখে সবাই একটু আফসোস করছে যে ওকে খেতে দেওয়া হয় না, বেশ রোগা হয়ে গেছে। সত্যি ভাল্লুকটা খুব ছোট ধরনের, এটা হচ্ছে ইন্ডিয়ান বিয়ার আর কি, ব্ল্যাক বিয়ার। তো সাইজটা বেশ ছোট, আমি জানি না এর সাইজ এরকমই না খাওয়ার ফলে এরকম হয়ে গেছে। পাশের জায়গাটাতেই আরেকটি বিয়ার দেখতে পেলাম, সেটা হচ্ছে যে স্লথ বিয়ার। এইটা দেখো বেশ বড় সাইজের, এর গায়ের লোমগুলো বেশ বড় বড় আর এর ক্লগুলোও খুব বড়। এইটা হচ্ছে স্লথ বিয়ার। ও মনে হচ্ছে ভেতরে ঢোকার চেষ্টা করছে, একদম গেটটার সামনে দাঁড়িয়ে ঘাটটা নাড়াচ্ছে, মানে ডান্স করার মতন লাগছে বেশ। এটাও মানে খুব একটা বড় সাইজের না, আমি জানি না আমাদের প্রজাতিটা এরকমই, কিন্তু এই বিয়ারটাও বেশ ভালো লাগলো, স্লথ বিয়ার। আমরা পোলার বিয়ার যেটা দেখি ওটাও স্লথ বিয়ার, কিন্তু এটা ব্ল্যাক কালারের আর কি। এই প্রাণীটির বিশেষত্ব হচ্ছে এর বিরাট একটা সাইজের বড় লেজ, আর সেই লেজটার মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের রিং। এইটার জন্যই এই প্রাণীটা বেশ সুন্দর লাগছে দেখতে। তারপরে আমাদের টাইম চলে এলো জেব্রা দেখার জন্য। নুপু এই জেব্রাগুলো দেখে খুব মজা করেছে, অনেকগুলো জেব্রা ছিল এখানে। পাশাপাশি দুটো খাঁচার মধ্যে দুটো জেব্রাকে রাখা হয়েছে, দেখে খুব কষ্ট লাগছে। দেখো ওরা দুজনে কেমন কথা বলার চেষ্টা করছে, একদম মুখ লাগিয়ে। না, ওরা তো ঢুকতেই পারছে না, ওরা তো ওদেরকে তো আটকে রেখেছে। ওরা দুষ্টুমি করে, তো কাছাকাছি এলে মারামারি করে, এই জন্য তো ওদেরকে গেট দিয়ে দিয়েছে। শুধু কথা বলে হয়ে গেছে, এবার ওরা চলে যাচ্ছে। জেব্রা দেখা হয়ে গেছে, এবার আমরা দেখতে যাব হচ্ছে ক্যাঙ্গারু। ইয়েস, ক্যাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়ার সবথেকে বিখ্যাত অ্যানিমেল। এই যে এখানে দেখতে পাচ্ছ ক্যাঙ্গারু একটাই রাখা রয়েছে, কিন্তু অনেক পেছনে ছিল, অনেক ভেতরে। জায়গাটা বেশ বড়, আমি একদম ফুল জুম করে যতটা পরিষ্কার দেখানো যায় ততটা দেখছি, কিন্তু ক্যাঙ্গারুটা অনেক ভেতরে আছে। যাই হোক, ও কিছু খাবার খাচ্ছে। একটু যদি দৌড়োদৌড়ি বা লাফালাফি করতে তাহলে খুব ভালো লাগতো দেখতে। ক্যাঙ্গারু কোনোদিন এর আগের বারও এসছি, কিন্তু ক্যাঙ্গারুটা দেখতে পাইনি, এবারে প্রথমবার দেখলাম, দেখে খুব ভালো লাগলো। নুপুও দেখেছে, মজা পেয়েছে। ক্যাঙ্গারুর পাশেই হচ্ছে গজকচ্ছপ। এটা খাচ্ছে। তাকাও এদিকে, দেখলে কচ্ছপ কত বড় ছিল? এত বড় কচ্ছপ। তুমি আর পিঠে বসে তোমাকে বাড়ি নিয়ে চলে যাবে, জানো? আস্তে আস্তে যাবে, কিন্তু তোমার কোনো কষ্ট হবে না। বড় বিগ কচ্ছপ। গজকচ্ছপ দেখার পরে একটু হাঁটাহাঁটি করে আমরা চলে এলাম লেপার্ডের সামনে। লেপার্ড, এখানে চিতাবাঘটা শুয়ে আছে, গরমের জন্য মনে হয় একটু ক্লান্ত হয়ে পড়েছে। পাশেই জলাশয় আছে, জল টলের মধ্যে একটু ডুবাডুবি করে আমার মনে হচ্ছে ঘুমোচ্ছে এখন।
সেজন্য আমরা কিছুক্ষণ দাঁড়ানোর পরেও দেখতে পেলাম না। এবার আমরা চলে এসেছি হরিণের সেকশনে। এখানে বিভিন্ন ধরনের হরিণ তোমরা দেখতে পাবে। এই হরিণটির নাম চৌসিঙ্গা। হরিণের পরে আমাদের নেক্সট পালা চলে এলো শিম্পাঞ্জি দেখার জন্য, কিন্তু এখানেও আমাদের ব্যাড লাক। শিম্পাঞ্জি চোখে দেখতে পেয়েছি, কিন্তু শিম্পাঞ্জিটা কোনো ক্যারিকেচার কিছু করছে না, চুপচাপ বসে আছে। একটু লাজুক ধরনের মনে লজ্জা পেয়েছে আমাদের দেখে, কিছু করছে না। কিন্তু ওর শিম্পাঞ্জির এরিয়াটা কিন্তু বেশ বড়, আর যাতে ওরা নানা রকমের কীর্তিকলাপ করতে পারে সেজন্য দেখো উপরে বেশ ঝুলে টুলে যাওয়ার জন্য বেশ অনেক কিছু সাজিয়ে রাখা রয়েছে। যাই হোক, হতাশ হয়ে আমরা হাঁটা দিলাম হচ্ছে রেপটাইলস সেকশনে। এখানে সরীসৃপ ভবন, এর ভেতরে অনেক রকমের সাপ, তারপরে গোসাপ, এই ধরনের জিনিস দেখতে পাওয়া যাবে। ফার্স্টেই তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ইয়োলো অ্যানাকোন্ডা। হ্যাঁ, এটা ঠিকই শুনেছো, অ্যানাকোন্ডা আবার ইয়োলো কালারের। এর যে পেটের কাছে পুরো বডিটায় দেখবে ইয়োলো কালারের সব রিং, মানে বল বল এগুলো সব আছে। এখানে লেখাও আছে কি খায়, কোথায় থাকে, কোথায় পাওয়া যায়, এক্সেট্রা অনেক কিছু ডিটেলস দেওয়া ছিল। এখানে দেখতে পাচ্ছ ইয়োলো অ্যানাকোন্ডা। এরপরে যেটা আমরা সেকশনে যাব সেটা হচ্ছে যে অ্যাকচুয়াল যে অ্যানাকোন্ডা, ব্ল্যাক কালারের। এই যে বিরাট বড়, মানে দেখেই ভয় করছে। একটা জায়গায় কুণ্ডলি পাকিয়ে বসে আছে, সামনেটা কাঁচ দিয়ে ঘেরা, আর কাঁচটা অপরিষ্কার, মানে খুব একটা পরিষ্কার করেনি, সেজন্য ক্লিনভাবে কিছু দেখা যাচ্ছে না। আর সাপগুলো বেশ অনেকটা ভেতরে আছে, তাই জুম করে দেখছি, আর তার ফলে বডির যে রিফ্লেকশন সেটা মানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে লাউডোগা সাপ, একদম সরু, স্লিম অ্যান্ড স্লিক। আর এখানে হচ্ছে পাইথন, এখানে সুন্দর করে কুকুরে শুয়ে আছে। অনেক সাপ আবার একটু গরম পছন্দ করে, সেই জন্য ভেতরে লাইট জ্বালিয়ে রেখেছে। বিভিন্ন মানে হ্যাবিটেটেড সাপ তো বিভিন্ন জায়গায় থাকে। এবার আমরা দেখব গোসাপ। এটা লেখা আছে গোসাপ। আজকে সত্যিই বেশ গরম ছিল, খুব চড়া রোদ। আর যেহেতু জায়গাটা পুরো হেঁটে দেখতে হয়েছে, আর জায়গাটা বিরাট বড়, আর আমরা সব কিছু অ্যানিমেলসই প্রায় কভার করেছি, আমরা একটু হাঁপিয়ে পড়েছি। তাই দুপুরের খাওয়া দাওয়া করার জন্য চিড়িয়াখানার মধ্যেই যে এসি রেস্টুরেন্টটা ছিল সেখানে আমরা এসেছি। আমার ফেভারিট একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, আর নুপুর খাওয়ার জন্য এখানে একটা ভেজ একটা থালি অর্ডার করেছিলাম। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।